সো ওয়েলকাম স্টুডেন্টস, তোমাদের স্বাগত জানাই ইংলিশ কম্পাস চ্যানেলটিতে। আজকে আমরা ক্লাস 7-এর দ্য বুক অফ নেচার এই গল্পের ইউনিট 2 লাইন বাই লাইন বেঙ্গলি মিনিং দেখে নেব। আমি খুব ভেঙে ভেঙে বিস্তারিতভাবে আলোচনা করার চেষ্টা করব যাতে টেক্সটটি তোমাদের খুব ভালোভাবে বুঝে নিতে সুবিধা হয়। তো চলো আমরা শুরু করি ইউনিট 2। ইউ রিড হিস্ট্রি ইন বুকস, তুমি বইয়ে ইতিহাস পড়েছো, বাট ইন ওল্ড টাইমস ওয়েন মেন ডিড নট এক্সিস্ট শিওরলি। কি বলছে? কিন্তু পুরোনো সময়, ইন ওল্ড টাইমস ওয়েন মেন ডিড নট এক্সিস্ট শিওরলি, যখন ধরো মানুষের ঠিকভাবে অস্তিত্ব ছিল না, নো বুকস কুড হ্যাভ বিন রিটেন, তখন কি কোনো বইও লেখা হয়নি। হাউ দেন ক্যান উই ফাইন্ড আউট হোয়াট হ্যাপেন দেন, তাহলে আমরা কি করে খুঁজে বের করবো যে কী ঘটেছিল তখন। উই ক্যান নট মেয়ারলি সিট ডাউন অ্যান্ড ইমাজিন এভরিথিং, তাহলে কি বলছে যে আমরা শুধুমাত্র বসেও থাকতে পারি না, আর শুধুমাত্র যে কল্পনা করব, অ্যান্ড ইম্যাজিন এভরিথিং, সব যে কল্পনাই করব সেটাও করতে পারি না। দিস উড বি ভেরি ইন্টারেস্টিং ফর উই কুড ইম্যাজিন এনিথিং উই ওয়ান্টেড টু, এটা খুব আকর্ষণীয় হবে, ভেরি ইন্টারেস্টিং হবে, কারণ আমরা যা চাই তা কি করতে পারি, কল্পনা করতে পারি। তারপর কি বলছে? উই কুড ইম্যাজিন এনিথিং উই ওয়ান্টেড টু, তারপর বলছে অ্যান্ড উড দাস মেক আপ দ্য মোস্ট বিউটিফুল ফেয়ারি টেলস, তাহলে কি বলছে যে আর এইভাবে কি হয়, সুন্দর কাল্পনিক একটা গল্প। বাট দিস নিড নট টু বি ট্রু, অ্যাজ ইট উড নট বি বেসড অন এনি ফ্যাক্টস দ্যাট উই হ্যাড সিন, কিন্তু কি এটা সত্যি হওয়ার প্রয়োজন নেই, যেহেতু এটা সত্যিকারের যে ঘটনা সেটার উপর তো নির্ভর করে তৈরি নয়, যেটা আমরা দেখেছি। এখানে কল্পনার কথা বলছেন লেখক। বাট অলদো উই হ্যাভ নো বুকস রিটেন ইন দোজ ফার অফ ডেজ, কিন্তু কি বলছে যে কিন্তু যদিও সেই সমস্ত দিনের কোনো লেখা বই আমাদের কাছে নেই, ফর্চুনেটলি উই হ্যাভ সাম থিংস হুইচ টেল আস আ গ্রেট ডিল অ্যাজ ওয়েল অলমোস্ট অ্যাজ এ বুক উড, কিন্তু কি বলছে, কিন্তু সৌভাগ্যবশত, এখানে ফর্চুনেটলি মানে হলো সৌভাগ্যবশত, উই হ্যাভ সাম থিংস, আমরা আমাদের কাছে কি কিছু আছে, হুইচ টেল আজ এ গ্রেট ডিল অ্যাজ ওয়েল অলমোস্ট অ্যাজ এ বুক উড, এটা কি আমাদের বই যতটা ঠিক বলে ততটাই কি এটাও ঠিক বলে দেয়। উই হ্যাভ রক্স অ্যান্ড মাউন্টেন্স অ্যান্ড সিজ অ্যান্ড স্টার্স অ্যান্ড রিভার্স অ্যান্ড ডেজার্টস অ্যান্ড ফসিলস অফ ওল্ড অ্যানিমেলস, কি বলছে আমাদের কাছে আছে, উই হ্যাভ রক্স, আমাদের কাছে কি আছে, পাথর, মাউন্টেন্স মানে পর্বতশৃঙ্গ, অ্যান্ড সিস মানে সমুদ্র, অ্যান্ড স্টার্স এবং কি তারা, অ্যান্ড রিভার্স এবং কি নদী, অ্যান্ড ডেজার্টস মানে কি মরুভূমি, অ্যান্ড ফসিলস অফ ওল্ড অ্যানিমেলস, কি বলছে যে পুরনো প্রাণীর জীবাশ্ম, ফসিলস মানে হলো জীবাশ্ম। দিস অ্যান্ড আদার লাইক থিংস আর আওয়ার বুকস ফর দ্য আর্থস আর্লি স্টোরি, এগুলো কি, এগুলি এবং এইগুলির মতোই অন্য কিছু জিনিস হলো পৃথিবীর গোড়ার দিকের কি গল্পের বই। দিস অ্যান্ড আদার লাইক থিংস আর আওয়ার বুকস ফর দ্য আর্থস আর্লি স্টোরি, অ্যান্ড দ্য রিয়াল ওয়ে টু আন্ডারস্ট্যান্ড দিস স্টোরি ইজ নট মেয়ারলি টু রিড অ্যাবাউট ইট ইন আদার পিপলস বুকস, আর কি বলছে যে এই যে গল্প বোঝার যে আসল পদ্ধতি, হ্যাঁ, তা শুধুমাত্র অন্য লোকেদের বই পড়াই নয়, এখানে মেয়ারলি কথার অর্থ হলো কেবলমাত্র, বাট টু গো টু দ্য গ্রেট বুক অফ নেচার ইটসেলফ, প্রকৃতির যে মহান বই, প্রকৃতি কি আমাদের কিছু মহান মহান বই দান করে গেছে, বা বলতে পারো যে প্রকৃতিতে কিছু মহান বই রয়েছে, যেমন এই যে উপরে যে পংক্তিতে আমরা পড়লাম, পাথর, তারপর পর্বতশৃঙ্গ, মরুভূমি, এগুলি দেখেই আমরা কি, আমরা নেচারের কাছ থেকে বা প্রকৃতির কাছ থেকে, বা প্রকৃতির যে মহান বই এগুলোকেই বলছে যে মহান বই, এগুলোর কাছ থেকে আমরা এই পৃথিবীর যে প্রাচীন যে জিনিসগুলো সব এই সব সম্বন্ধে আমরা জানতে পারি। ইউ উইল আই হোপ সুন বিগিন টু লার্ন হাউ টু রিড দিস স্টোরি ফ্রম দ্য রক্স, কী বলছে, আমি আশা করছি, ইউ উইল আই হোপ সুন বিগিন, আমি আশা করছি কি করবে, তুমি শীঘ্রই শিখবে, টু লার্ন হাউ টু রিড দিস স্টোরি ফ্রম দ্য রক্স, কি শীঘ্রই শিখবে কি এই পাহাড় থেকে কি করে গল্পগুলি পড়তে হয়। আর কি বলছে, অ্যান্ড মাউন্টেন্স এবং পর্বতশৃঙ্গ থেকেও, ইম্যাজিন হাউ ফ্যাসিনেটিং ইট ইজ, আর কি বলছে যে কল্পনা করো কি মজাদার হবে এটা, ফ্যাসিনেটিং বলতে এখানে
মজাদারের কথা বলেছে। এভরি লিটল স্টোন দ্যাট ইউ সি লাইং ইন দ্য রোড অর অন দ্য মাউন্টেন সাইড মে বি আ লিটল পেজ ইন নেচার্স বুক। কি বলছে যে প্রত্যেকটা ছোটো ছোটো পাথর তুমি যা দেখো রোডের পাশে পড়ে আছে বা মাউন্টেনের বা পর্বত শৃঙ্গের যে পাশে যে পড়ে থাকতে দেখো, সেগুলি কি প্রকৃতির বইয়ের এক একটা পেজের মতোই। অ্যান্ড মে বি অ্যাবল টু টেল ইউ সামথিং ইফ ইউ অনলি নিউ হাউ টু রিড ইট। এবং কি এগুলো তোমাকে কিছু বলতে কি হবে, সক্ষম হবে, যদি তুমি জানো এটা কিভাবে পড়তে হয়। To be able to read any language, হিন্দি or উর্দু or ইংলিশ, you have to learn its alphabet. কি কোনো ভাষা যেরকম পড়তে গেলে হিন্দি বা কি বলছে উর্দু বা ইংলিশ, এগুলো পড়তে গেলে কি ইউ হ্যাভ টু লার্ন ইটস অ্যালফাবেট, তোমাকে কি বর্ণমালাটা শিখতে হয় বা শিখতে হবে। সো অলসো ইউ মাস্ট লার্ন দ্য অ্যালফাবেট অফ নেচার বিফোর ইউ ক্যান রিড হার স্টোরি ইন হার বুকস অফ স্টোন অ্যান্ড রক। সো অলসো ইউ মাস্ট লার্ন দ্য অ্যালফাবেট অফ নেচার। কি বলছে যে তাই তোমাকে অবশ্যই শিখতে হবে কি প্রকৃতির বর্ণমালা, বিফোর ইউ ক্যান রিড হার স্টোরি ইন হার বুকস অফ স্টোন অ্যান্ড রক। বলছে আর তার পাথর বা পাহাড়ের বইয়ের মধ্যে গল্পগুলি যে তুমি পড়বে তার আগে তোমাকে কি করতে হবে, যে প্রকৃতির যে বর্ণমালা এইসব শিখতে হবে। ইভেন নাও পারহ্যাপস ইউ নো আ লিটল হাউ টু রিড দিস। কি বলছে এখন এমনকি তুমি খুব সম্ভবত কমই জানো যে এগুলিকে কিভাবে পড়তে হয়। ইফ ইউ সি আ লিটল রাউন্ড শাইনি পেবল ডাজ ইট নট টেল ইউ সামথিং। আচ্ছা বলো তো দেখি, তুমি যদি একটা ছোট চকচকে গোলাকার একটি নুড়ি দেখতে পাও, তাহলে কি এটি এটি কি তোমাকে কিছু বলে না? ডাজ ইট নট টেল ইউ সামথিং? হাউ ডিড ইট গেট রাউন্ড অ্যান্ড স্মুথ অ্যান্ড শাইনি উইদাউট এনি কর্নার্স অর রাফ এজেস। আচ্ছা বলো তো যে হাউ ডিড ইট গেট রাউন্ড, এটা কী করে গোলাকার হলো, অ্যান্ড স্মুথ মসৃণ হলো, অ্যান্ড শাইনি কী করে চকচকে হলো, উইদাউট এনি কর্নার অর রাফ এজেস, এগুলো কোনো রকম কোনো এই যে ধারগুলো বা রুক্ষ হয়ে যাওয়ার কথা ধারগুলো কর্নার্সগুলো, এগুলো কী জন্য স্মুথ আছে, রাউন্ড আছে, গোল আছে। ইফ ইউ ব্রেক আ বিগ রক ইন্টু স্মল বিটস, তুমি যদি একটা বড় পাথরকে ছোটো ছোটো অংশে ভাগ করো, ইচ বিট ইজ রাফ অ্যান্ড হ্যাজ কর্নার্স অ্যান্ড রাফ এজেস, প্রত্যেকটা কিসের কী হবে, যে রুক্ষ হবে, হ্যাঁ, ধারগুলো কি মানে রাফ হবে, অমসৃণ হবে। ইট ইজ নট অ্যাট অল লাইক আ রাউন্ড স্মুথ পেবেল, এটা কি ওই ছোটো যে নুড়িটা, হ্যাঁ, একটা গোলাকার যে মসৃণ নুড়ি এরকম হবে না তুমি যদি একটা পাথরকে ভাঙো। তাহলে বলছে হাউ দেন ডিড দ্য পেবল বিকাম সো রাউন্ড অ্যান্ড স্মুথ অ্যান্ড শাইনি। তাহলে বলো তো কীভাবে তাহলে এই যে তুমি নুড়িটা দেখতে পাচ্ছ, সেই নুড়িটা কী করে গোল হচ্ছে, মসৃণ হচ্ছে, শাইনি হচ্ছে, চকচকে হচ্ছে? ও একটা পাথর ভাঙলে তো সেটা হচ্ছে না। আই উইল টেল ইউ ইটস স্টোরি ইফ ইউ হ্যাভ গুড আইস টু সি অ্যান্ড ইয়ার্স টু হেয়ার ইট। আমি তোমাকে এটার গল্প বলবো, কি তোমার যদি ভালো দৃষ্টি থাকে এবং কান থাকে এটিকে শোনার মতো। ইট টেলস ইউ দ্যাট ওয়ান্স আপন এ টাইম ইট মে বি এ লং অ্যাগো ইট ওয়াজ এ বিট অফ এ রক। এটা তোমাকে বলে যে কোনো এক সময় হতে পারে অনেক দিন আগে এটা কি একটা বড় পাথরের টুকরো ছিল। জাস্ট লাইক দ্য বিট ইউ মে ব্রেক ফ্রম এ বিগ রক অর স্টোন উইথ প্লেন্টি অফ এজেস অ্যান্ড কর্নার্স। কিসের মতো? ঠিক তেমনটাই তুমি একটা বড় পাথর থেকে যেরকম ভেঙে যদি ভাঙো, সেটার যেরকম ধার হবে, অমসৃণ কর্নার হবে, সেরকমই। ওটাই বলছে যে ইউ মে ব্রেক ফ্রম এ বিগ রক অর স্টোন উইথ প্লেন্টি অফ এজেস অ্যান্ড কর্নার্স, প্রবাবলি খুব সম্ভবত ইট রেস্টেড অন সাম মাউন্টেন সাইড, এটি কি পড়েছিল কোথায়, পাহাড়ের ধারে কোথাও একটা পড়েছিল। ওই যে নুড়িটা যেই ছোট পেবলটার কথা এখানে ব্যাখ্যা করেছে, সেটির সৃষ্টির যে মানে প্রথম যে সৃষ্টি হওয়ার যে গল্পটা সেটি বলছে। দেন কেম দ্য রেইন অ্যান্ড ওয়াশড ইট ডাউন টু দ্য লিটল ভ্যালি হোয়ার ইট ফাউন্ড এ মাউন্টেন স্ট্রিম হুইচ পুশড ইট অন অ্যান্ড অন টিল ইট রিচড আ লিটল রিভার। দেখো কীরকম বলছে, দেন কেম দ্য রেন, তারপর বৃষ্টি হয়তো পড়েছে, অ্যান্ড ওয়াশড ইট ডাউন টু দ্য লিটল ভ্যালি, তারপর এটা কী করেছে, এটাকে ধুয়ে নিয়ে চলে গেছে, হ্যাঁ, একটা ছোট্ট উপত্যকায়। হোয়ার ইট ফাউন্ড আ মাউন্টেন স্ট্রিম হুইচ পুশড ইট অন অ্যান্ড অন টিল ইট রিচড এ লিটল রিভার, এবং এটা কি ধাক্কা ঠেলেই যেতে থাকে, হ্যাঁ, এই পাহাড়ি নদীগুলো
এই যে মাউন্টেন স্ট্রিমগুলো, পাহাড়ি নদীগুলো, যতক্ষণ না কি এটা অ্যান্ড এই লাস্টের লাইনটা দেখো, অনটিল ইট রিচড আ লিটল রিভার, যতক্ষণ না এটা কি একটি ছোট নদীতে পৌঁছায়। অ্যান্ড দ্য লিটল রিভার টুক ইট টু দ্য বিগ রিভার। তো কী করে, ছোট নদী তো বড় নদীতে গিয়ে মেশেই, তো ছোটো নদীটা কী করে, সেটিকে আস্তে আস্তে করে ঠেলতে ঠেলতে বড় নদীতে গিয়ে পৌঁছে দেয়। অ্যান্ড অল দ্য ওয়াইল ইট রোল্ড অ্যাট দ্য বটম অফ দ্য রিভার। তারপর কী করে, এটা এই যে যাচ্ছে, এই যে মানে ভেসে যাওয়া বা এই নদীর সাথে সাথে যাচ্ছে, সারাক্ষণ এটা কী করছে, নদীর যে নিচে, নুড়ি তো আর ভেসে থাকবে না, নুড়ি নিচের দিকে গড়াতে থাকছে। এই যে গড়াতে গড়াতে তখন ধারগুলো কী করছে, এগুলো ক্ষয় হতে থাকছে। সেটাই বলছে যে এজেস ওয়্যার ওন অ্যাওয়ে অ্যান্ড ইট রাফ সারফেস মেড স্মুথ অ্যান্ড শাইনি। আর এই যে রাফ অমসৃণ যে সারফেসগুলো ছিল, উপরিভাগ যে অমসৃণ ছিল, সেগুলি কী হচ্ছে, যে মেড স্মুথ অ্যান্ড শাইনি, সেগুলো কি স্মুথ হয়ে যাচ্ছে, মসৃণ হয়ে যাচ্ছে এবং শাইনি, চকচকে হয়ে যাচ্ছে। সো ইট বিকেম দ্য পেবল দ্যাট ইউ সি। সো এটা কী হচ্ছে, একটা কী হচ্ছে, বিকাম নুড়িতে পরিণত হচ্ছে, যেটা তুমি কি দেখো। সামহাউ দ্য রিভার লেফট ইট বিহাইন্ড অ্যান্ড ইউ ফাইন্ড ইট। কখনো কোনো নদী এটাকে পেছনে ফেলে আসে এবং কি তুমি সেটাকে খুঁজে পাও। ইফ দ্য রিভার হ্যাড ক্যারিড ইট অন, it would have become smaller and smaller till at last it became a grain of sand. এখানে গ্রেইন অফ স্যান্ড বলতে বোঝায় যে বালির দানা। কি বলছে, ইফ দ্য রিভার হ্যাড ক্যারিড ইট অন, যদি নদী এটাকে বয়েই নিয়ে যায়, ইট উড হ্যাভ বিকাম স্মলার অ্যান্ড স্মলার, এটি কী হবে, আস্তে আস্তে করে ছোট হতে থাকবে। টিল অ্যাট লাস্ট ইট বিকেম আ গ্রেন অফ স্যান্ড, এটা কী হবে, আস্তে আস্তে ছোট হতে হতে বালিকণাতে পরিণত হবে। অ্যান্ড জয়েন্ট ইটস ব্রাদার্স অ্যাট দ্য সি সাইড। হ্যাঁ, আর কি বলছে, যে এটি কী করবে, জয়েন করবে, এটি যুক্ত হবে কাদের সাথে, এটি যুক্ত হবে এর ভাইদের সাথে, যোগ দিবে কোথায়, সমুদ্রের ধারে। মেক আ বিউটিফুল বিচ হোয়ার লিটল চিলড্রেন ক্যান প্লে অ্যান্ড মেক কাসেলস আউট অফ দ্য স্যান্ড। আর কী করবে, তারপর কী করে, সেখানে এই সুন্দর যে সমুদ্র, সেখানে কি করবে, এই সমুদ্র তীরে এই ছোটো ছোটো ছেলেরা যে খেলা করে বা বালি দিয়ে যে দুর্গ বানায়, সেখানে পৌঁছে যাবে। এখানে কি বলছে, যে চিলড্রেন ক্যান প্লে অ্যান্ড মেক ক্যাসেলস আউট অফ দ্য স্যান্ড। তারপর লাইনটাতে আমরা আসবো, ইফ এ লিটল পেবল ক্যান টেল ইউ সো মাচ, যদি একটা ছোট নুড়ি তোমাকে এত কিছু বলতে পারে, হাউ মাচ মোর কুড উই লার্ন ফ্রম অল দ্য রক্স, তাহলে কি এত যে পাহাড় অ্যান্ড মাউন্টেন্স, এত পর্বত শৃঙ্গ, অ্যান্ড দ্য মেনি আদার থিংস, এবং আরও তো অনেক কিছু রয়েছে, উই সি অ্যারাউন্ড আস, তাহলে আমরা এই যে এই পাথর, এই যে পর্বত শৃঙ্গ বা আরও যে আমরা প্রকৃতিতে যে নানান যে এইগুলো দেখতে পাচ্ছি, বিভিন্ন জিনিসগুলো দেখতে পাচ্ছি, সেগুলো থেকে আমরা কত কিছুই না শিখতে পারি। সো পণ্ডিত জওহরলাল নেহরুর লেখা দ্য বুক অফ নেচারের ইউনিট 2 এখানেই শেষ হচ্ছে।